লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, লবণ, গ্রেট করে রাখা টমেটো। তেল তো খুব ভালো করে ছেড়ে গেছে, এবার জল দেবো। ভেজে রাখা মাছ, ভোলা মাছ কিন্তু একটু গ্রেভি গ্রেভি করে রান্না করতে হয়, ঝোল করলে খেতে ভালো লাগে না। সর্ষের তেল এবার ভালো করে মেখে নেবো। মাখছো এখন? ঠিক মনে হচ্ছে যেন সেই ওল ভাতে যেমন মাখালে যেমন হয়। ঠিক। কত যত্ন সহকারে খাওয়া হবে। দিয়ে দাও ভর্তা, আগে কাঁঠাল বিচের ভর্তা। কাঁঠাল বিচের ভর্তা তো খাইনি কোনোদিন, আজকে দেখি খেয়ে দেখি। কোথা তো ভাতে ভাতে দাও। আজকে দুটো করে ভোলা মাছ খাও। পুরো ওল ভাতের মতো দেখতে লাগছে। দারুণ লাগছে তো খেতে। ভোলা মাছটা কত সুন্দর লাগছে, এই দিয়েছে। এটা কি কাঁঠাল বিচের ভর্তা? খেয়ে দেখো না, হেভি লাগছে, ভালো লাগছে। খুব ভালো লাগছে। বাবা আমাকে বাদ দিয়েই সবাই বসে পড়ছে, পরি উঠে পড়ছিল, ওকে খাওয়াচ্ছিলাম, ওই করে আমার আসতে দেরি হয়ে গেল। কেমন হয়েছে বলো রান্না? রান্না খুব ভালো। অফিসি তুমি ওইটা কি খাচ্ছ বলো? ওইটা ভর্তা, এক কাঁঠাল বীজের ভর্তা। ভর্তা ভর্তা দিয়ে কিন্তু ভাত খাওয়া যাবে। দু পিস করে আবার আজকে মাছ নিচ্ছে। আজ সব সোনা ভোলা পিসি, নামও যেমন সুন্দর, খেতেও তেমন সুন্দর। আজকে তুমি সোনা হয়ে যাবে সোনা ভোলা খেয়ে। এই যে সোনা ভোলা, যেমন স্বাদ হয়েছে তেমন রান্নাটাও হয়েছে। ভোলা মাছের চপ হয়, ভোলার চপ। এই মাছের তো কাঁটা কম, এক কাঁটা ভাজাও হয় তো। ভোলা মাছের চপ খেতে দারুণ লাগে, একদিন করবো বর্ষাকালে। গোটা গোটা ভোলা মাছকে। কাঁঠাল বীজের রান্না কি কি জানো পিসি? আজকে আমি ভর্তা করছি, পরের দিন পিসি বলবে কাঁঠাল বীজ অনেক ঘরে রাখা আছে, অন্য রান্না করব। বলো তুমি কি রান্না জানো কাঁঠাল বীজের? কাঁঠাল বিচে আর পাকা কুমড়া দিয়া, আলু দিয়া চচ্চড়ি। চচ্চড়ি পাকা কুমড়ো দিয়ে, ওই লোটে ডাঁটা দিয়েও ভালো লাগে। লোটে ডাঁটা অনেক রকম দিয়া রান্না করে। হয়, কুঁদরি দিয়া তাইতেও দিলে হবে, সব রকম সবজির সঙ্গে দিলে হবে। মাছটা কি সুন্দর কোষ ছেড়ে যাচ্ছে দেখছো? হ্যাঁ, তবু কিন্তু খুব বড় বড় নয়। ভোলা মাছের স্বাদই আলাদা। এইটা খাও, বেচের দিকটা খাও।
আজকে তো সোনা ভোলা মাছ রান্না হলো, এরপরে একদিন বাঁশ পাতা মাছ রান্না করব দিদি। বহুদিন পপি কিচেনে বাঁশ পাতা মাছ রান্না হয়নি। আপনারা কে কে বাঁশ পাতা মাছ খেয়েছেন কিংবা চেনেন জানাবেন। একদম বাঁশ পাতার মতো দেখতে, চাপটা চাপটা, আর এরকম বড় বড় হয়। বড় বড় নিবে, ছোট ছোট নয়, যেগুলো খুব বড় বড় মোটা বড় মোটা মোটা। এখন যেন সব দিন দিন বরফের মাছ সব উঠেই যাচ্ছে, সেরকম বাজারে পাওয়া যাচ্ছে কোথায়? বরফের মাছ দেখতেই পাওয়া যায় না। ও মাছটা কি সুন্দর লাগছে। ভোলা মাছের ঝাল দেওয়া, আবার কাঁঠাল বিচার ভর্তা, পপি কিচেনের নতুন নতুন খাবার, খেতে কি ভালো লাগছে। আমাদের ঘরে এখনো বড় একটা কাঁঠাল রাখা আছে। কত কাঁঠালের বীজ বেরোবে বলো তো? দমকা খাবে। সব নতুন নতুন ডাল রান্না করবো। করবে, নতুন নতুন রান্না করবে কাঁঠাল বিচি। কাঁঠাল বীজের ডাল করব, মুগের ডাল। আমাকে চারটি দেবে, আমি পোড়া করে খাবো। পোড়া করে খায়, বালু করে ভেজে খায়। এরা সবাই বলে খালি দেরি হয়ে যায় খেতে, ওই করে টপ টপ করে খেলি যায়, সব দেশের লোক সব জানে গেল সিঙ্গড়ে খায়। ওটা ভারতের লোক জেনে গেল, তবেই তো ভালো। আজকে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কাঁঠাল বিচে আর সোনা ভোলা মাছ দিয়ে বেশ ভাত খেয়ে তৃপ্তি হলো, বলো? ঠান্ডা আছে। কত সুন্দর লাগছে ঠান্ডার সময়। চা নিলে আসে না।